আসসালামু আলাইকুম, আমি তাইবা হাসান। তাইবাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। এর জন্য আমি 4টি আলুকে ছিলিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি পাত্রে পানি ও আলু দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। পানিটা বলক আসার জন্য আমি অপেক্ষা করছি। হ্যাঁ, দেখুন বলক আসার পর আলুর রঙটা স্বচ্ছ হয়ে গেছে। দেখুন আলুটির রঙও পরিবর্তন হয়ে গেছে। এখন আমি আলুগুলো একটি জারে নামিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে পানি ঝরিয়ে নেব। পানি ঝরানোর জন্য আমি কিছুক্ষণের জন্য একটা শুকনো স্থানে রেখে দিলাম। দেখুন একদম ঝরঝরে শুকনো হয়ে গেছে আমার আলুগুলো। এখন এটাকে আমি একটা এয়ার টায়ার বক্সে রেখে দেব। এটা আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। আপনারা চাইলে এভাবে ফ্রিজে অনেকদিন সংরক্ষণ করতে পারেন, 6-7 মাসের মতো। দুই ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি ভাজার জন্য। তেল কতখানি গরম হয়েছে এটা দেখার জন্য আমি কয়েকটি আলুর পিস প্রথমে দিয়ে নিলাম। এখন আমি বাকি আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। অনেক বেশি আলু আমি একসাথে দেব না, অল্প অল্প করে ভেজে নেব। এতে ভাজাটা অনেক সুন্দর হবে এবং আলুটাও ক্রিস্পি হবে। এই যে দেখুন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন সব জায়গায় সমান হয়। আমি খুব বেশি ফ্রাই করি নি, হাফ ফ্রাই করে নিয়েছি, কারণ পরবর্তীতে এটাকে আমি আবার ফ্রাই করব। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ঠান্ডা হওয়ার পর আমি এটাকে আবার ফ্রাই করে নিচ্ছি। এখনও আমি অল্প করে দিচ্ছি কারণ এখন আলুগুলো ফুলে যাবে। আলুগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন এখন আমি তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি আলুগুলোও ভেজে নেব। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম থাকে, কারণ খুব কম বেশি আঁচ হলে আলুগুলো তেল অবজার্ভ করে নেবে, তাই মিডিয়াম আঁচে রাখতে হবে। আর তখনই বুঝতে পারবো যখন আলুগুলো উপরে বেশি উঠবে, তখনই আমরা বুঝবো আমাদের ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে। এই যে দেখুন আলুগুলো তেলের উপরে বেশি উঠেছে। আমি এখন এটাকে নামিয়ে দেব। খুব ভালোভাবে তেল জড়িয়ে আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এটাকে আরও বেশি মজাদার করার জন্য আমি এতে কিছু মশলা ইউজ করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, এটা স্বাদ মতো। এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন প্রতিটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের গায়ে মশলাগুলো লেগে যায়। এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। দেখুন কতটা ক্রিসপি অ্যান্ড ক্রাঞ্চি হয়েছে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো। এখন বাসায় তৈরি করতে পারবেন রেস্টুরেন্টের মতো টেস্টি এবং বাচ্চাদের খুবই প্রিয় মজাদার ফ্রেঞ্চ ফ্রাই।